একের কিউব প্লাস 2-এর কিউব প্লাস 3-এর কিউব প্লাস এরকম করে ডট ডট করে 20-র কিউব, এটা সমান সমান কত? আমরা প্রথম এনটি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কি জানি? প্রথম এনটি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি আমরা জানি হচ্ছে n ইন্টু n প্লাস 1/2, এটা হোল স্কোয়ার, এটাই জানি। তাহলে এখান থেকে n এর ভ্যালু কত? লাস্ট সংখ্যাটা n, তাহলে 20 ইন্টু 20 আর 21/2 তার হোল স্কোয়ার, 2 দিয়ে কাটলে এটা 10 হয়ে যায়। তাহলে 10 স্কোয়ার মানে 100, 21 স্কোয়ার 441, গুণ করলে 44100, মানে কোনটা আমাদের 2 নাম্বার অপশনটা সঠিক উত্তর। ওকে।